একটু অসুবিধা হয়, কিন্তু সবকিছু যখন আমরা করি ঈশ্বরের ইচ্ছায়, তখন তাকে আরাধনা করার কথা আমরা ভুলে যাই বা নানা রকম সমস্যার কথা চিন্তা করি। এইটা আমাদের পরম পিতার কাছে একটা অকৃতজ্ঞতা ভাব এবং যত দুঃখ সুখের কারণ হচ্ছে তার সেটা আমরা ভুলে যাই। আমরা ভাবি জগৎ সংসার, ছেলে মেয়ে, আত্মীয় স্বজন পরিজন নিয়ে জীবন কাটালেই যেন শান্তি, কিন্তু আলটিমেটলি যখন যোগ ফল হয় দেখা যায় যে তারা অশান্তির মধ্যেই, দুঃখ, নানা রকম অসুবিধার মধ্যে, বৈপরীত্য করার মধ্যে সংসার জীবনযাত্রা পালন। সেই জন্য যেখান থেকে আমরা এসেছি সেখানে সবাই চলে যাব ঈশ্বরের ইচ্ছায়। জগতে এসেছি তার নাম গুণগান করার জন্যে। সেই নাম গুণগান যারা করতে পারে না জীবনে, তাদের জীবন মনুষ্য জীবন থাকার ঠিক না থাকার মতোই অবস্থা হয়। তার জন্যে তার উপর সবসময় অন্তকে যারা ঈশ্বরের নামে আছে, নাম দীক্ষাধিকারী হোক, যারা নিয়েছে যেগুলো সদ্গুরুর আশ্রিত, সৎ প্রতিষ্ঠানের আশ্রিত, প্রতিটা গৃহস্থের কর্তব্য, মঠ মন্দিরে যাওয়া অবশ্যই কর্তব্য, তাছাড়াও তার নিজস্ব গৃহে গুরুর নাম গান দেওয়া উচিত। অনেকে বলে আমি বাড়িতে ছবি বসিয়েছি, পুজো করছি, তাতেই সব কিছু হয়ে যায়, কিন্তু আসলে তা হয় না। তা যদি হতো তাহলে মঠ মন্দির পৃথিবীতে এত মহাপুরুষ আবির্ভাব হতো না, এবং যুগে যুগে যারা আসতো না। একটা মহাপুরুষ এলেই সব হয়ে যায়, কিন্তু তারা কেন আসে যুগে যুগে? এই যুগে যুগে আসে যুগ অবতার, কত লীলা করে পাতিয়া সংসার, অসারের মাঝে রয়ে সার সার সংগ্র সংগ্রামী করে প্রতিষ্ঠা। এই প্রতিষ্ঠানগুলো সেই মহারাজরা, গুরুদেবরা, অবতার পুরুষ পৃথিবীতে ধরাধামে অতিক্রমণ জগৎ কল্যাণের জন্য। কিন্তু আমরা মহামায়ার জগতে এমনভাবে আকৃষ্ট হয়ে যাই যে আমরা মায়া ছাড়া দ্বিতীয় কাউকে গ্রহণ করতে পারি না। তার জন্য আমাদের যোগমায়ার জগতে আমরা যেতে পারি না, এবং সেখানে আমাদের যত অশান্তির মূল কারণ। ঈশ্বরের কাছে প্রার্থনা করব আমাদের মনুষ্য জীবনে যেন সার্থকতা লাভ হয়। আমরা যে যেখানে থাকি যেন তার নাম গান করতে পারি, এবং প্রতিটা গৃহে যেন আমাদের সেই গুরু, যে গুরুরই শিষ্য হোক না কেন, বছরের লোকে একটা দিন, 365টা তো দিন, এত বড় 365 দিনটা কম না, কিন্তু তার মধ্যে একটা দিন গুরুর জন্য যাওয়া, নিজের বাড়িতে গান নাম গান করা এবং ভক্ত পদদেবী নেওয়া খুব বাঞ্ছনীয়। তাই আমরা চাইব আমাদের অন্যান্য যেসব সম্প্রদায় দেখা যায়, বিশেষ করে শ্রীগুরু আশ্রম, দুর্গাপ্রসন্ন ব্রহ্মচারী, শ্রীবাসমঙ্গলে কীর্তনে কীর্তনে, শ্রীবাসমঙ্গলে কীর্তনে কীর্তনে, ভাবুয়া আবিরে লালে ওই লালে, লালে ওই লাল। শ্রীবাসমঙ্গলে কীর্তনে কীর্তনে, শ্রীবাসমঙ্গলে কীর্তনে কীর্তনে, শ্রীবাসমঙ্গলে কীর্তনে কীর্তনে, শ্রীবাসমঙ্গলে কীর্তনে কীর্তনে, আবিরে বলো লালে ওই লালে, লালে ওই লাল। আজ গৌরাম নদিয়ার বসত মাটি,
রাঙামাটি নদিয়ার বসতি মাটি কোটি কোটি ঝলক মহাভাগ্য ফল মহাভাগ্য ফল নদিয়ার রাঙামাটি নদিয়ার বসতি মাটি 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 কোটি কোটি ঝলক মহাভাগ্য ফল রে মহাভাগ্য ফল আজ গৌরাঙ্গ আজি গৌরাঙ্গ লাল রে গৌরাঙ্গ লাল গৌরাঙ্গ লাল রে গৌরাঙ্গ লাল আজি গৌরাঙ্গ লাল রে গৌরাঙ্গ লাল যেখানে আমার বক্তব্য নাম গুণগান করেন আমি সেখানে উপস্থিত হব। আজকে বাবার নাম গুণগান হচ্ছে, সেই জন্য আমরা উপলব্ধি করতে পারবো যদি একনিষ্ঠ মন থাকে এদিক কালাম সালা কে কখন এলে কি করলে না করলে এইসব যদি না করি তাহলে তার উপলব্ধি আমরা করতে পারি। আর যদি আন কথাও করো, আন কথার মধ্যে দিয়ে যত আন কথা হবে আনন্দ নিয়ে বলি যত আন কথা তত হচ্ছে ব্যর্থা। তা তোমরা এই আন কথা নিয়ে বেশি করো। গুরু স্থানকে যখন আসবে নামের আসবে যাবে বাবার ভগবত কৃপা হবে, ভগবত আলোচনা হবে, সেখানে একনিষ্ঠতা দরকার। বাবার অনেক উদাহরণ আমরা সবাই জানি যে সেই সময় কেউ কথা বলা যায় না, নড়াচড়া করা যায় না, একনিষ্ঠতার একটা মূল ধারা। আর সবচেয়ে বড় কথা এই গান বাবা যেটা ঠিক আছে অল্প সময়ের মধ্যে মানুষকে অতীন্দ্র রাজ্যে পৌঁছে দিতে পারে। যত মনের ব্যথা ভেতরে যায় যারা গান করে বাবা ভালো বলতে ওই
বাবা কাজল মেঘ ওই ঘন কেশুরাম দুলিয়া দুলিয়া নাচে আকাশ ছাওয়া কাজল মেঘ ওই ঘন কেশুরাম দুলিয়া দুলিয়া নাচে আকাশ ছাওয়া গান গাওয়া সন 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 তরুণী বাবা বন্ধু হাওয়া গান গাওয়া সন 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 তরুণী বাবা বন্ধু হাওয়া গান গাওয়া বন্ধু হাওয়া গান গাওয়া বন্ধু হাওয়া ভগত
Gaurango
Hare Rama
হরি নাম বিতরণ করিতে থাকো হরি ভক্ত হরি সর্বজন হরি নাম বিতরণ করিতে থাকো হরি দীনবন্ধু হরি ভব সিন্ধু হরি দীনবন্ধু হরি ভব সিন্ধু ভার ভাবে করিবে হরি দীনবন্ধু হরি ভব সিন্ধু হরি দীনবন্ধু হরি ভব সিন্ধু ভার ভাবে করিবে চলো হরি নাম কীর্তন হরি নামে নাটন হরি নাম কীর্তন হরি নামে নাটন হরি প্রেমে নয়ন হরি কথা কহো হরি হরি বলো হরি হরি বলো হরি কথা কহো হরি হরি বলো হরি হরি বলো হরি বল হরি বল হরি বল বাবা বল বাবা